বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আনবক্সিং। তো চলো, এটা এখন কাটছি, দেখা যাক ভিতরে কি আছে। তো প্যাকেট তো কাটা হয়ে গেল। এবার দেখো, ভিতর প্যাকেটটা খুব সুন্দর। এটা থেকে এখন বের করব। এই দেখো, এটা হচ্ছে একটা মেকআপ কিট। আজকের জন্য বন্ধুরা এতটুকুনি। বাই বাই, থ্যাংক ইউ।